হ্যালো বন্ধুরা, আমি এখন ছাদে আছি, বাসার ছাদে। আমি যদি একটা জিনিস দেখাই আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গা। আপনারা বিশ্বাসই করবেন না। এরকম একটা কবুতরের বাসা কোথায় করছে আপনারা দেখলে বিশ্বাসই করবেন না। এই জায়গায় কবুতর বাসা করতে পারে। আপনাদের আমি দেখাইতেছি। এই যে এটা এটা একটা ছাদের ওয়াল, একটু ফাটা জায়গা ছাদের উপরে। এই জায়গায় আপনার কবুতরের বাসা করছে। আমি আপনাদের দেখাইতেছি পিছনে ক্যামেরা দিয়ে। এটা হলো কবুতরের বাসা। এটা দেখুন কোন জায়গায় করছে বাসাটা। এই পাশে ফাটা, ওই পাশে ফাটা। এই আমি যদি এখন ক্যামেরাটা মোবাইলটা ভিতরে দেই, বাচ্চাটা দেখতে পারেন, কবুতরের বাচ্চা কোন জায়গায় বাসা করছে দেখুন। আমি আগে দেখতাম না বাসাটা। দেখছেন কত সুন্দর বাচ্চা, একটা বাচ্চা কবুতরের। এখন কবুতরের মা নাই, এর জন্য একা বসে আছে। কবুতর ফুলের বাসা এখানে, ওই যে এখানে বসে আছে। বাসাটা যদি আমি বাইরে থেকে দেখাই, এই এরকম দেখুন, কোনো কিছু দেখা যায় না। এই পাইপের ফাটা দিয়ে কবুতরগুলো ঢুকে।